আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে এসেছি পাকনা কুকের নতুন একটি রেসিপি নিয়ে, তা হচ্ছে টমেটোর চাটনি। হ্যাঁ, আমরা এখন টমেটো চাটনি রান্না করব। আমরা এখানে লোহার কড়াই নিয়েছি। ভাই আপনারা কেউ আবার আমাদের কড়াই দেখে আবার অন্য কিছু বললেন না, কড়াই কালো এই সেই অনেক কিছু বললেন না দয়া করে। আমরা এখানে নিয়েছি পরিমাণ মতো। আসলে টমেটো চাটনিতে তেল একটু বেশি হয়, তাই আমরা একটু সামান্য বেশি তেল নিয়েছি। আমরা এখানে দিয়ে দিব পেঁয়াজ আর মরিচের কুচি। হ্যাঁ, অনেকে রসুনও দেয়, যারা রসুন দেন তারা রসুনটা দিয়ে নেবেন, কুচি করে কেটে নেবেন রসুনটা। আমরা এখন পেঁয়াজটাকে মরিচটাকে ভালো করে ভেজে নেব। আমি আগেও বলেছিলাম ভিডিওতে যে একটুখানি লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমাদের পেঁয়াজ অলরেডি হয়ে গেছে ব্রাউন কালার। হ্যাঁ, আমরা এখন টমেটোগুলো দিয়ে দিব। আমরা ছোট করে কেটে রেখেছি টমেটোগুলো। এবার আমরা খুব ভালোভাবে টমেটোগুলো নিয়ে নিব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিব লবণ। আমরা পরিমাণ মতো দিচ্ছি। আর আমরা মাপটা হচ্ছে একদম অ্যাকুরেট বলতেছি না, কারণ হচ্ছে সবাই তো আর একই রকমের নেবেন না টমেটো, তাই আপনারা যেমন টমেটো নেবেন তার উপরে পরিমাপ করে সবকিছু দিয়ে দিবেন। আমরা এখানে হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদমই অল্প। যারা ঝাল খেতে পারেন না তারা একদমই অল্প দিবেন, আর যারা ঝাল পছন্দ করেন তারা একটু বেশি দিবেন, আপনারা যে যেমন খেতে পছন্দ করেন। এখন এগুলো আমরা ঠিক মতো মিক্স করে নেব। আর টমেটোগুলো যখন চুলার মধ্যে দেওয়া হয় তখন টমেটো থেকে অনেক পানি ওঠে। তো আমরা অপেক্ষা করব এই পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত। মোটামুটি আমাদের টমেটোগুলো অনেক সিদ্ধ হয়ে গেছে, অনেক পানি উঠেছে। এই পানিগুলো যখন শুকিয়ে যাবে, তেল উপরে উঠে যাবে, তখন আমাদের টমেটো চাটনিটা হয়ে যাবে। টমেটোর চাটনিটা খেতে কিন্তু খুব মজাই হবে, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখন টমেটোর দিন যেহেতু টমেটোর অনেক রকমের আইটেম করে খাওয়া যায়। টমেটোর ভর্তা, টমেটোর চাটনি, টমেটোর সালাদ, আবার টমেটোর টক। এখনই সময় হয়েছে যে টমেটো দিয়ে নানা রকম জিনিসপত্র খাওয়ার। টমেটো দিয়ে আপনারা সস বানাতে পারেন, নানা বানাতে পারেন। আচ্ছা, আমরা আবার পরে দেখাই দিব। তো যখন হয়ে যাবে টমেটোর চাটনিটা তখন আমরা দেখাই দিব। হয়ে গিয়েছে আমাদের টমেটোর চাটনি। এখন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি একটু চুলা একটু মিডিয়াম করে নেবেন। টমেটো তো এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার এটাকে আমরা একটা প্লেটে উঠিয়ে নিব। ওকে, তৈরি হয়ে গেল আমাদের টমেটোর চাটনি। দেখতেই মনে হচ্ছে যে কত সুন্দর মজাদার হবে এই চাটনিটা। হ্যাঁ, আমার প্রিয় সব রান্না শেষে এটাই বলে, দেখতেই মনে হয় মজা হবে, সুন্দর দেখতেই সেই। হ্যাঁ, মজা হয় কিনা আল্লাহই জানে। তারপর আপনারা তৈরি করে খেতে পারেন এই মজাদার টমেটোর চাটনি। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন একটা ক্লিক করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড দিব সেগুলো যাতে আপনারা পেতে পারেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।